আরে মুখে কি আছে? মায়ের মুখ দিয়ে শুধু খেতে হবে। সকালে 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 খাবি, এখন নয়, এখন নয়, এখন তোমার ডিনার হয়ে গেছে, সকালে খাবে, এখন নয়। আমি কথা বলো আমার সাথে। সারাদিন কি করলে? সারাদিন কি? আরে এত লোভিটা কবে থেকে হলো রে? হ্যাঁ, এটা একবারে ছাড়ছে না, এত লোভিগিরি। অনেকদিন পর মাকে বাগে পেয়েছি, মা তো আসে না। মুখে কিছুই নেই। কি হয়েছে গো? তোর খিদে পাচ্ছে? বাটিটা দে তো, খাওয়ারে বাটিটা দে, দি খাই কিনা দেখি আমি। কথা বলছিস না, শুধু খাওয়ার জন্য ছটপট ছটপট করছে। কথা বল, কথা বল। বুড়ু, এই বুড়ু, বুড়ু, বুড়ু তুমি ভালো আছো? তুমি ভালো আছো?